খাবা নাকি একটু চাইনিজ? একটু চাইনিজ খাবা? এই 1 ঘন্টা থেকে তো তোমার বন্ধুরা ধরলাম না, বুঝলা? বললাম তো বন্ধুরা ধরলাম না। একটু স্পাইসি হয়েছে রাইসটা, সামান্য একটু স্পাইসি। মা কিনে গেছে, মা। ওয়াও, মা কিনে গ্রেভিটা তো গেছে। অস্থির হয়েছে, অস্থির। আমি তোমাকে বললাম না, এটা গ্রেভিটা মজা লাগতেছে। মা তো বললাম না মজা হয়েছে। ইভেন চিকেন ফ্রাইটাও মজা হয়েছে। দাদাপু ভেজিটেবলটাও তো ভালোই ইয়ে হয়েছে, সিদ্ধ হয়েছে। ও তো 2 চামচ, তুমি 2 চামচ নাও না। ওই তুমি তো খাবা, দাও তাহলে দিয়ে দাও। রাইসটার ঝাল, ঝাল, গুঁড়া মরিচের ঝাল। কি হাগু করবি নাকি? মনে চিকেন হচ্ছে ফ্রাইটাও মজা হয়েছে, ভিতরে যে ম্যারিনেট করা হয়েছে না, ওটার টেস্টটা মজা হয়েছে। মেরিনেটটা জানি কার হাত দিয়ে হয়েছে। ম্যারিনেটটা তুমি করছো, ভালো হয়েছে, বাট কিছুটা অ্যাডিশন ছিল ওইখানে আরো। ঠিক আছে গাইস, আপনারা খাবার দাওয়াত রইলো, আসেন বাসায় আচ্ছা খেয়ে যান।